ব্ল্যাক কাপ 5-6টা উঠেছে বলো। এই বেশি ছোট মাছ দেখতে হবে না। হ্যাঁ চলো চল। জল চাপ করে দেখুন। করে দে ওই এইগুলো ছোট কাটি। গাড়ি আছে। হ্যাঁ বিখ্যাত হয়ে গেছে ভালো আমি কি হয়েছে এটা বাইরে যাবি তেলা কাপটা থাকবে ক্যামেরার মধ্যে আর একজন তুলে নেবে ওটা 2 কিলোর উপরে আছে ব্ল্যাক কাপটা। ও 3 কিলো ও মাল ফলি বুঝছো একটু খাবার দাও চেপে খাবার দাও জল সাদা হয়ে রয়েছে এই বাটা দেয় ওখানে 1-1.5 মাসের ভেতর মাছ হয়ে যাবে তো খাবার চেপে মারো 2-1 কিলো সরষে পেলে বড় হয়েছে 1 কিলো খাবার দাম 45 টাকা। বলছি আটা পাওয়া যাচ্ছে হ্যাঁ আটা আমরা কিনেছি 50 বস্তা এই 50 প্যাকেট হাতে থেকে মাছ আছে 50 টাকা তো একদিনেই খাওয়া যাবে। ওই পাঙা জানো কি পয়সা যাবে তো খাবারের রুচি নেই। হাড়িতে জল সব না ঘোর হয়ে থাকবে সাদা জল হয়ে রয়েছে একদম। আচ্ছা এই দুটো বস্তা কোথায় গেলে তো কিছুই না মাছ কত রেখেছিস তুই সব মিলিয়ে? কত 500-600 কিলো তো হবেই। কত 500-600 কিলো তো হবে। এই যে চিতল এই চিতল দেখি ওই কিছু পড়ে না জালে বলতে মরে যায় জালে সব মাছ উঠিনি বড় এ তো মাছই তো খাবারের দরকার মাছ যেভাবে বন জাল কিনেছিল সেসব মাছ রোগা হয়ে গেছে মাছ বাড়ছে মাছ এমনি বেড়েছে তো হ্যাঁ মাছ বেড়েছে তো এমনি মাছ বেড়েছে কোন রূপচাঁদ মাছের গালে বসছি নেই তো দেখো তো। এই বাটা ফাটাগুলো তো এত মোটা খুলে নিয়ে হ্যাঁ, যাবে বাটা নিয়ে এনেছে এক বিদ্যে ম্যাডাম ছাড়া ছিল। এসব রূপচাঁদা তো আরো বড় হয়ে যাওয়ার কথা আমার অত ইয়ে নেই পটাশ মার আজকে পটাশ মেরে দে। দেখ খালি মানে কি বলেছে দেখ খারাপ তো দেখ দেখ আপনি খোল আরে এইটা খোল আরে এই তো বড় হয়েছে এরকম কাটলে একটা বেলি লোক খুশি হবে। হ্যাঁ চওড়া করে ধরো চওড়া করে বুকিলে ধরো বুকি। এই তো বাহ হ্যাঁ ঠিক আছে ফেলো। কি করে বাড়ি মাছ পড়ে আছে ভেটকি মাছ আছে ভেটকি মাছ গেছিলাম সেই নদী বাড়ি ভেটকি মাছ আছে। হ্যাঁ হ্যাঁ ফেলো ধরো আর তুলো ফেলো একটা করে। হ্যাঁ আরে ছেড়ে দাও ফেলো দেখার দরকার কি ধরো আর ফেলো। হ্যাঁ একটা করে ধরো আর তুলে ধরো ফেলো। ব্ল্যাক কাপ ধরো
আশা পূর্ণ করলাম। ঠিক আছে এরকম কথা হচ্ছে, এরকম করে। এরকম করতে হবে। ও শোনা দেখি। ছোট মাছ তুলবে। ওই কাতলাটা দাঁড়া, ওই কাতলাটা দাঁড়া। হ্যাঁ হ্যালো আরে এইদিকে বইয়ের দিকে ঘুরতে হবে, মাছের দিকে তাকাচ্ছে কেন? হ্যাঁ কাতলা খাওয়াতে হবে পুকুরে হাঁচি উঠবে কাতলা কি করে জানবো আমরা কি চেতলগুলো বড় বড় হলে ভালো লাগে হ্যাঁ চিতলগুলো বড় আচ্ছা। ছোট ছোট ছেড়ে যেত রুই সোজা করে ধরো রুইটা সোজা করে ধরো বয়ে আসছে। আচ্ছা, ছাড়ো। এরকম কথা। খোলটা করে ধরছি। সেটা তুমি ছাড়ো, তোমার দেখা ছাড়ো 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 এই একটা দেখ এই একটা ছাড়ো হুম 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 চাপ ছেড়ে দে ইন্দ্রনীল তুই একটা ধরতে তোর তোর থাম্বেল দেবো ওই তো হ্যাঁ